আবহাওয়া পরিবর্তনের কারণে ইদানিং সর্দি কাশিজনিত সমস্যার কথা অনেক বেশি শোনা যাচ্ছে। মূলত কাশি আমাদের শ্বাসনালীকে রক্ষা করে থাকে ধুলাবালি বা জীবাণুর হাত থেকে। তাই কাশিকে আমাদের শত্রু ভাবার কোনো কারণ নেই। তবে মাঝে মাঝে এটি সমস্যার কারণ হয়ে দাঁড়ায় যখন তা দীর্ঘদিন ধরে চলতে থাকে। এছাড়াও বাচ্চাদের ক্ষেত্রে বেশিরভাগ সময় রাতে কাশির জন্য ঘুমাতে সমস্যা হয়, কারণ ভাইরাস জনিত কাশি রাতে বেড়ে যায়। তবে আশার কথা হলো ঘরোয়া কিছু উপায় অবলম্বন করলে এই ধরনের ভাইরাস জনিত কাশির হাত থেকে রক্ষা পাওয়া যায়। প্রথমত, যদি নাক বন্ধ থাকে তাহলে প্রথম কাজ হলো নাক পরিষ্কার করে দেওয়া, আর এজন্য অল্প গরম পানিতে 1 চিমটি লবণ মিশিয়ে একটি ড্রপারের সাহায্যে 1 ফোঁটা করে 2 নাকের ছিদ্রে 2 ফোঁটা দিতে হবে। এতে করে নাক যদি বন্ধ থাকে তবে তার সমাধান হবে। মধু কাশির জন্য খুবই উপকারী। এটি শ্বাসযন্ত্রে ব্যাকটেরিয়া জনিত সমস্যায় খুবই ভালো কাজ করে। এটি ব্যাকটেরিয়াকে প্রতিহত করে, কফ বের করে দিয়ে গলাকে পরিষ্কার করে। মধু বিভিন্ন উপায়ে ব্যবহার করা যায়, যেমন হালকা গরম পানিতে ছোট 1 টুকরো লেবুর সাথে 1 চা চামচ মধু মিশিয়ে চায়ের মতো পান করতে পারেন। এটি কাশি কমাতে সাহায্য করে। এছাড়াও মধু মিশিয়ে আদা চা তৈরি করতে পারেন। 1 বছরের নিচে বাচ্চাদেরকে মধু দেওয়া যাবে না। গরম পানিতে কয়েকটি তুলসী পাতা দিয়ে চা বানিয়ে নিতে পারেন, এতেও ভালো উপকার পাবেন। আর অবশ্যই বেশি বেশি করে তরল জাতীয় খাবার যেমন ফলের রস, পানি, বিভিন্ন ধরনের স্যুপ খাদ্য তালিকায় রাখতে হবে, কারণ বেশি বেশি তরল জাতীয় খাবার খেলে তখন কফ বের হয়ে গলা পরিষ্কার হবে। আর ধুলাবালি বা সিগারেটের ধোঁয়া এড়িয়ে চলতে হবে। তবে মনে রাখবেন, কাশির সাথে বুক ভেতরের দিকে ডেবে গেলে, জ্বর, বমি, খিঁচুনি ইত্যাদি লক্ষণ যদি থাকে তাহলে অবশ্যই দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।